আসসালামু আলাইকুম। আজকে রান্না করে দেখাবো ইলিশ মাছ দিয়ে আম দিয়ে টমেটো দিয়ে রান্না করব ইলিশ মাছের রেসিপি। আমি ডিপ থেকে মাছ নামিয়ে নিলাম, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। টমেটো কেটে নিলাম, হাঁড়িতে তেল এবং পেঁয়াজ ভেজে নিলাম, অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম, হলুদ মরিচ লবণ দিয়ে দিলাম, কষানোটা হয়ে গেছে, ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। ইলিশ মাছগুলো ভালো করে কষিয়ে নিলাম, দিয়ে দিলাম অল্প পরিমাণে গরম পানি, দিয়ে দিলাম টমেটো কেটে রাখাগুলো। প্রচুর পরিমাণে গরম পড়েছে, তার জন্য ডিপে কাঁচা আম ছিল ফ্রোজেন করা, নামিয়ে নিলাম। 7-8 পিসের মতো দিয়ে দিলাম, যাতে গরমের মধ্যে একটু টকটকটা খেতে ভালো লাগে। এই তো আমার রান্না হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। এই তো আমি বেলার মধ্যে বেড়ে নিলাম তরকারিটা। লোভনীয় স্বাদে ইলিশ মাছের তরকারি টক দিয়ে রান্না করা হয়ে গেল। আপনারা এভাবে বাড়িতে রান্না করে খাবেন, খুব মজার তরকারি।